बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम वेलकाम बैक टू माय चैनल आपनारा केमन आछेन आमी तो आलहमदुलिल्लाह बेश भालो आछी तो प्रतिदिनकार मतो आजो एकटी नतून भिडियो निये एसेछी आपनादेर माझे एतो खावा दावा तारपरे काज सकाल थेके दुपुर पर्यन्त आजके की की करलाम ता आपनादेर साथे शेयर करब एखन एतो सकालबेला इति मासटाके खाइये दिच्छे रुटी दूध दिए रुटी खावाच्छे मासरा के आर आमी ओदिक दिए आमी एकटू असुस्थ छिलाम सेजन्य आमी शुए आछि ओरमे गिए आर मासरा के खाई खावाच्छे सकालबेला आर आजके सकालबेला नाश्ता बानाई नाई कारण आमी एकटू असुस्थ सेजन्य आजके नाश्ता बानानो हय नाई सकालबेला आमरा बिस्किट तारपरे भात रान्ना करछि इति भात रान्ना करछे गैसे और रातेर तरकारी छिलो डिम भाजा तारपरे डिम भुना करछे ओइगुली दिए सकालबेला नाश्ता करलाम और निहात खाबे नूडल्स सूप नूडल्स और आमार ननदेर छेले एसेछे पियास पियास और निहात खाबे सूप नूडल्स और आजमीर परोटा किने होटेल थेके किने एने परोटा खेयेछे और आमी मासरा इति खेयेछि भात तारपर इतिर बोन आमार पाशेर बासाई थाके ओरा सेजन्य सारा दिन साराक्षण आमार काछेई थाके आशेपाशेई आमार आशेपाशेई गुरगुर करे आर ए तो राते मास्टर आब्बू बिस्किट एनेछे सेई बिस्कुटगुलि इति सुंदर करे बक्से भरे राखलो तारपर एखन ए तो सकालबेला आमरा भात खाच्छि आर ओरा घुमाच्छे निहात पियास तारपरे आजमीर और आमरा एदिक दिए नाश्ता खेये निच्छि भात आजके और रुटी प्रतिदिन तो भालो लागे ना तो बिस्किटटा रेखे दिच्छे भात खेये एखन ओदेर जोन्नो पियासेर जोन्नो और निहादेर जोन्नो नूडल्स रान्ना करबो एखन सूप नूडल्स ओरा सकालबेला सूप नूडल्सई पसंद करे कारण ए तो नूडल्सटा रान्ना करतेछि भाई बोनेरा बंधुरा और जारा आमार भिडियोटा देखें प्रथमे छोटो एकटी लाइक दिए देखा शुरू करबें और जदि भालो लागे अवश्य सबस्क्राइब कर दिबें पाशे थाका बेल आइकनटी क्लिक कर दिबें जाते करे आमी जे नियमित ब्लग दी आपनादेर मोबाइले साथे साथे पौंछे जाए ए तो सूप नूडल्सटा एकदम ही सहज रान्ना करते और सबाई ए नूडल्स रान्ना करते पारें आमी जेभावे करी सेभावे आपनादेर साथे शेयर करलाम कारण एटा तो आमार रान्ना बान्नार तारपरे एकटा लाइफस्टाइल देखाच्छी सेजन्य सकाल थेके बिकेल पर्यन्त आमी की की रान्ना करे खाई आर की की करलाम आपनादेर साथे शेयर करी बंधुरा आमार पाशे थाकबेन आर आमाके जेभावे सपोर्ट करतेछेन ठीक ओइरकम भावे सपोर्ट करले आमी एगिए जेते पारबो আপনাদেরকেও আমি ওই রকম ভাবেই সাপোর্ট ঠিক ওই রকম ভাবেই সাপোর্ট করে যাব যাতে করে একজনের পাশে থাকলে আরেকজন সহজেই সবাই সবার পাশে থাকব আর এ তো আমার ছেলে আর আমার ননদের ছেলে এক সমান সমানই তারা ফুফাতো মামাতো ভাই সেজন্য ওরা একসাথেই থাকে বন্ধুর মতো আর এ তো মাস ইতি এদিক দিয়ে ঘর গুছাচ্ছে গুছিয়ে নিচ্ছে সব কাপড় চোপড় বাস করে নিচ্ছে তারপরে জারাজারি করতেছে আর ইতি তো ঘর মোছা কাপড় ধোয়া তারপরে বড় কাজ করতে পারে না ছোট মেয়ে সেজন্য আলাদা করে একটি বুয়া রেখেছি খালা ওই খালাই সব কাজ করে দেয় ঘর মোছার কাজ কাপড় ধোয়া থালাবাটি ধোয় ওই খালাই ধোয় আর ইতি শুধু আমার মেয়েকে মাসটাকে দেখে এতো মাসটাকে দেখে রাখে তারপরে মাসটাকে খাইয়ে দেয় মাস্টারের সাথে খেলা করে টাইম পাস করে মাস্টারের সাথেই সেজন্য মাস্টারও একটু ভালো লাগে ইতির সাথে খেলা করলেও মাস্টার অনেক আনন্দ থাকে সেজন্য আমি ইতিকে রেখেছি আর এ তো এখন দুপুরের জন্য রান্না বান্না করব দুপুরের জন্য আজ রান্না করব পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব আর ডিম বোনা করব পেঁয়াজ আলু দিয়ে কুচি করে তারপরে দুপুরবেলা আর কোনো কিছুই আইটেম করব না কারণ বেশি রান্না করতে গেলে অনেক ঝামেলা আজকে আমার শরীরটা খুবই খারাপ সেজন্য আর বেশি কিছু রান্না করলাম না
तो बंधुरा आमार पाशे थाकें आर आमाके फलो करें आर प्रवासी भाई देर केओ एकटु आमार भिडियोटा देखबें एकटु होलो आपनादेर हेल्पफुल होबे कारण आमी जेभाबे रान्ना करी आस्ते आस्ते करे धीरे धीरे करे आपनारा देखलेओ आपनादेर किछु उपकृत होते पारे। एतो दिए दिलाम आमी हलुदेर गुड़ो मरिचेर गुड़ो धनियार गुड़ो तेले ते प्याज दिए तो सब रेसिपी तो आमी प्रतिदिन ही देखाई सेजन्य आर आजकेर रेसिपिर मतो बोल्लाम ना। एतो आर इलिश माछेर दिए शाक रान्ना करलाम पुई शाक एकटु अनेक मजा हय इलिश माछ दिए रान्ना करले ग्रानटाओ अनेक भालो लागे सेजन्य शाक दिए आमी इलिश माछेर माथाटा दिए रान्ना करलाम কারণ আমাদের পরিবারে তো বেশি লোক নেই মাস্টার আব্বু তো দোকানেই সেজন্য আমি নিহাদ আজমির আর ইতি আর মাস্টার তো তেমন ভাত খায় না সেজন্য আমরা চারজন মানুষই এতো আর একটা আলু দিয়েছি পুঁইশাকেতে পুঁইশাকে কিন্তু আলু দিলে অনেক ভালো লাগে সেজন্য একটা আলু দিয়েছি আর নিহাদ বলল যে আম্মু পুঁইশাকের মধ্যে একটি আলু দিও আলু দিলে অনেক ভালো লাগে সেজন্য একটা একটা আলু দিয়েছি একটু আঠালো হবে আঠালো করে রান্না করলে শাকটা অনেক ভালো লাগবে সেজন্য একটা আলু দিয়েছি আর এদিক দিয়ে আমার মেয়ে আর ইতি এই তো এই যে ইতি আমার মেয়েকে মাস্টারকে খাইয়ে দিচ্ছে ভাত খাবো আজ আমার সামনে গিয়ে বলতাছে আমি রান্না করতেছি ওই সময় বলতাছে যে আম্মু খাবো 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 আমি বললাম যে ইতি আমি তো রান্না করতেছি তুমি খাইয়ে দাও মাশরাকে ও খাইয়ে দিচ্ছে আর এদিক দিয়ে পাশ দিয়ে আমি রান্না করতেছি এতো শাকটা একটু নাড়াচাড়া দিয়ে তলানিতে যাতে না লেগে যায় সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বেশি পরিমাণ পানি দিলাম না কারণ কালারফুল থাকবে সবুজ থাকবে সেজন্য কালারফুল রেখে আমি এই শাকটা রান্না করতেছি আর এতো আর হলুদ মরিচ একদম কম দিয়েছি মশলা কম দিয়েছি আর এতো হয়ে গেছে আমার ওই রান্নাটা ইলিশ মাছের শাক রান্নাটা আর এখন দিয়ে আমি রান্না করব ডিম রান্না করব ডিম চারজন মানুষ সেজন্য চারটি ডিম রান্না করলাম কারণ রাতের বেলা এই খাবারটা থাকলে আর খাওয়া হয় না কেউ খেতে চায় না সেজন্য রাতের বেলাটা রাত্রিবেলা রান্না করব আর এতো এই আলু কুচি করে নিয়ে তো পেঁয়াজ কুচি করে নিয়ে আমি চারটা ডিম অল্প করে গুঁড়া করলাম আর এতো আস্তে আস্তে করে এই রান্নাটাও আমি ডিম ভুনা করে নিচ্ছি ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এতো ডিম ভুনাতে আমি একটা তেজপাতা দিয়েছি তেজপাতা দিলে কিন্তু তেজপাতার ভুনার মধ্যে তেজপাতাটা দিলে অনেকই ভালো লাগে এতো একটু অল্প পরিমাণে আমি আদা বাটা রসুন বাটা দিয়েছি কারণ আদা রসুন ছাড়া তো ভালো লাগে না তরকারি আর আমাদের নারায়ণগঞ্জের এলাকায় তো নারায়ণগঞ্জে আদা রসুন বাটা একটু পরিমাণে বেশি খায় কারণ অন্য অন্য এলাকার অন্য অন্য ই থেকে ডিস্ট্রিক্ট থেকে আমরা নারায়ণগঞ্জে তো অনেক গোস্ত মাছ বেশি খায় সেজন্য আদা রসুনটাও বেশি লাগে আর একটু পরিমাণে আমি মশলা দিলাম হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে আমি এই যে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে কারণ আমি এটাকে আলাদাভাবে মশলাটা কষিয়ে নিই নাই কে নিই নি তারপরে আমি আলু আর পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে তারপরে কীভাবে রান্না করছি আপনাদের আপনাদের সাথে শেয়ার করলাম আর এই তো এখন দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে তারপরে আমি এখন নামিয়ে নেব হয়ে গেছে রান্নাটা হলে তারপরে গোসল টুসুল সেরে মাছটাকে গোসল করাবো তারপরে ছেলেরা গোসল করবে তারপরে আমি গোসল করব সবাই গোসল করে তারপরে নামাজ পড়বো সবাই নামাজ পড়ে তারপরে দুপুরের খাবার দাবারের জন্য বসবো
এই তো সব কিছু হয়ে গেছে, নামাজ গোসল। আর এখন ইতিকে বললাম যে খাবার টাবার রেডি করো, সবাই একসাথে বসে খেতে, একসাথে খেলে খাবারের মজাই আলাদা, সেজন্য একসাথেই খাচ্ছি আমরা সবাই। ইতি সব কিছু এনে রেডি করতেছে, আর মাসটাকে বলতাছে শিখো আমার কাছ থেকে, কাজ শিখো তোমাকে। আর আমি বললাম যে মাস্টার হাতে ও দেও একটা একটা করে, তো মাস্টারাই করুক আর তুমিও করো, তোমার দেখেন তোমাকে দেখে দেখে সব কিছু মাস্টার শিখবে। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, আমার ফ্যামিলির জন্য, আমার ছেলে মেয়ে, আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সাথে আপনাদের কাছে দোয়া ছাড়া আর কিছু চাওয়ার নেই, চাই না। আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর আপনারা যদি আমাকে আমি শখের বশতে এই ভিডিওতে এসেছি আর প্ল্যাটফর্মে এসেছি, আর এখন তো মনে করেন আমি ছাড়ার ওই ইচ্ছে নেই, ছাড়তেও মনে চায় না। আর আমার মেয়েকে নিয়ে অনেক কষ্ট আমার ভিডিও করাটা, তারপরে অনেক ঝামেলা হয়, তারপরও ছাড়তে মন চায় না, কারণ অন্য অন্য ভিডিওগুলি দেখলে মন চায় আমার, প্রতিদিনও আমার ভিডিও ছাড়ার ইচ্ছে হয়। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, তো আপনাদের কমেন্ট দেখেই আমি মুগ্ধ হয়ে যাই যে এত ভাই বোনেরা আমার পাশে আছে, তারপরে বিদেশ প্রবাস থেকেও আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার মেয়ের জন্য অনেক দোয়া করে, সেজন্য আমার ভিডিও বানাতে আরও ইচ্ছে হয়। এতো আমরা আমাদের দুপুরবেলা খাবার দাবার এখানেই শেষ, আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।